আশা করি বন্ধু সবাই ভালো আছেন। অনেক ভাইরাই আমাকে বারবার কমেন্ট করেন যে সিএটি টিভির পাশাপাশি এলইডি টিভির ভিডিও দিতে। যেহেতু বন্ধুরা আমি অনেক ব্যস্ত, সেজন্য এইসব ভিডিও দেওয়া হয় না। তবে যারা নতুন আছেন তাদের জন্য আজকে মূলত ভিডিওটি সেটি হলো, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সার্কিট রয়েছে, যেটার মডেল হয়েছে আমাদের TP.V56PA671। তো এটার আমরা বিস্তারিত আজকে পাওয়ার সেকশন নিয়ে আলোচনা করব, কোন পার্টস কী কাজ করে এবং এই পার্টসের কোন কোন পার্টস এবং কী পার্টসের নাম রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পরবর্তীতে কত কী ভোল্টেজ রয়েছে এবং কোন সেকশনের কাজ কী সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। আর এসব ভিডিও বন্ধুরা আপনারা টেনে দেখবেন না, তাহলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ অংশগুলো মিস করে যাবেন। আর বেশি বেশি আমাকে উৎসাহ দিবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে আমাদের দেখতে পাচ্ছেন একটি এসি কানেক্টর। প্রথমে আপনারা যেটা বিষয়, আমরা পাওয়ার সেকশনটি যেভাবে আপনারা পরীক্ষা করবেন বা বুঝবেন সব কিছু বিস্তারিত আলোচনা করবে। এখানে আমাদের একটি এসি কানেক্টরটি রয়েছে। তো এসি কানেকশনে এখানে আমাদের যে 220 ভোল্টটি আমাদের এখানে কিন্তু ইন হলে এখানে কিন্তু আমাদের দেখেন একটি পিএফ এর মতো রয়েছে। তো অনেকেই ভাইরা আছেন যে এটা পিএফ মনে করেন, তো এটা কিন্তু পিএফ না। এটা আমরা যদি সার্কিটের বিপরীত দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে আমাদের এরকম একটি এসের মতো চিহ্নক দেওয়া আছে, যে এসের মতো। তো এসের মতো যদি চিহ্নক থাকে তাহলে আমাদের এটা এসি সিগন্যালকে আমাদের বোঝায়, আর আমাদের এটাকে ফিউজ বোঝায়। তো এখানে লেখা আছে 220 ভোল্ট এবং যত এম্পিয়ার হবে সেটা কিন্তু এখানে লেখা থাকবে। এটা কিন্তু আসলে পিএফ না। এর পাশে একটি পিএফ ক্যাপাসিটার রয়েছে, তবে এটি একটি পিএফ ক্যাপাসিটার যেটা আমাদের সিএটি সার্কিট দেখা যায়। এবং এখানে একটা কয়েল রয়েছে এবং একটি বুস্টার ক্যাপাসিটার রয়েছে, যেটা এখন আমি যদি দেখাই আপনাদের, যে এখানে একটি সার্কিট রয়েছে, এখানেও কিন্তু ঠিক একই রকমের রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যেখানে এখানে পিএফ এবং বুস্টার এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কয়েল ব্যবহার করছে, তো এই ঠিকই একই জিনিস ব্যবহার করছে এইখানে। তো এগুলো যারা কাজ জানেন না, তবে একদম সহজ আমি মনে করি। তো সিএটি টিভির পাশাপাশি অবশ্যই আপনারা এই কাজগুলো মনে রাখবেন, তাহলে আপনারা দেখা গেছে সিএটি টিভির এখন থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের ইউজ কমে যাবে। এরপর কিন্তু আমাদের এলইডি টিভি আমাদের বাজারে কিন্তু আসবে, অলরেডি এসে পড়ছে, তবে সিএটি টিভি থাকবে না। তাই আশা করি আপনারা এলইডি টিভি শেখা ভালো এবং এলইডি টিভির কাজ শেখা ভালো। তো এখানে বুস্টার ক্যাপাসিটার আসার পর এখানে একটি বুস্টার পিএফ হয়েছে এবং এটা আসার পর এখানে একটি পিএফ আছে। তো এই পিএফে আসার পরে ভোল্টেজটা আমাদের এইসব জিনিস আমাদের যদি খারাপ হয়, তবে এখানে আমাদের কিন্তু ফিউজটি যদি কাটা হয় তাহলে কিন্তু সিরিজ সম্পূর্ণ লোড নিবে না। ফিউজটি ভালো থাকলে এখানে ক্যাপাসিটারে আসবে। এবার এখানে একটি কয়েল আছে, তো কয়েলে আসবে। তো কয়েলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডায়েট, যে ডায়েট শর্ট হলে আমাদের সিএটি টিভিতে দেখায় শর্ট, তো এখানেও সেই একই শর্ট দেখাবে। এগুলো আপনারা টেস্ট করে নেবেন যদি আমাদের সিরিজ ফুল জ্বলে এই এলইডি টিভির সার্কিটের বেলায়। এবার এখানে ডিসি হয়ে আমাদের ফিল্টার ক্যাপাসিটার আসে। এখানেও মূলত আমাদের 300-250 ভোল্টেজ থাকবে, এটা আপনারা দেখে নেবেন। এই ক্যাপাসিটার যদি শর্ট থাকে তাহলে এটার জন্য আমাদের সিরিজ ফুল জ্বলতে পারে। এরপর এই ভোল্টেজটি দেখতে পাচ্ছেন আমাদের যে সিএটি টিভিতে যে 5206 বা 5202তে যে আমরা দেখি এখানে একটি ট্রানজিস্টর দেওয়া আছে মসফেট। তো এখানেও কিন্তু একটি মসফেট ব্যবহার করা হয়েছে। পাশাপাশি যে বিভিন্ন ধরনের ক্যাপাসিটার, এখানে আমাদের সিরামিক ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, যেখানে আমাদের সিএটি টিভিতে বড় বড় ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে ঠিক একই রকমের। এরপর দেখেন এখানে একটি মসফেট রয়েছে। তো মসফেটটা আমাদের যদি শর্ট থাকে তাহলে সিরিজ সম্পূর্ণ ফুল জ্বলবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটি কিন্তু আমাদের ফিউজের মতো দেখায়, এটাও কিন্তু একটি ফিউজ, এটা আপনারা দেখে নেবেন। এবং এই সম্পূর্ণ পালসগুলো কিন্তু আমাদের চপারে আছে, যেটা আমাদের সিএটি টিভিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাওয়ার সেকশনের যে চপার 1 নম্বর পিনে আসে, ঠিক এটাও কিন্তু চপারের কিন্তু 1 নম্বর পিনে কিন্তু আসার পর কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ভোল্টেজ, এখানে 12 ভোল্ট বিভিন্ন ধরনের ভোল্টেজ কিন্তু আমাদের সেকেন্ডারিতে আসে। তো এখানে দেখেন পাওয়ার সেকশন, এতটুকু হলো পাওয়ার সেকশন। তো এরপরে যেটা, এটা হলো আমাদের সেকেন্ডারি সেকশন। এ নিয়ে পরে আলোচনা করব, তবে এটা হলো আমাদের মূলত কাজ। আর এখানে মূলত ছোট ছোট ট্রানজিস্টর রয়েছে এবং ক্যাপাসিটার রয়েছে, আর এখানে ডায়েট রয়েছে, ছোট ছোট সিরেমি ডায়েট ক্যাপাসিটার, এটাকেও আমাদের ডায়েট বলে। তো এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রকমের শর্ট দেখায়। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পিসিবি দেওয়া আছে, এখানে যে দেখতে পাচ্ছেন সিএটি টিভিতে কিন্তু আমাদের এই যে পিসিবিটা কিন্তু দেওয়া থাকে পিসিবি। তো এই পিসিবি অথবা অনেকে বলে থাকে অটো কাপলার, তো এটা যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদের সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ আসে না। ঠিক এটাও কিন্তু সিএটি টিভির মতো ব্যবহার করা হয়েছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে কিন্তু লাইনটা কিন্তু দেখা যায়, আমরা যদি সার্কিটটা যদি উল্টোই তাহলে কিন্তু এখানে কিন্তু ভোল্টেজটা কোথায় কী গেছে এখান থেকে কিন্তু দেখা যায়। তো এই সার্কিটেতে একটি সমস্যা রয়েছে, এই সমস্যা নিয়ে বর্তমানে আমরা এখন দেখতেছি। তো এরপরে একটি ভিডিও দেওয়া হবে, এটাতে আমাদের কোনো রকমের পাওয়ার নেই, তো পরবর্তীতে এরকম একটি ভিডিও দেওয়া হবে। আর এখানে কিন্তু আমাদের বিভিন্ন রকমের দেখেন এই যে রেজিস্ট্যান্স আছে, তো এই রেজিস্ট্যান্সের গায়ে কিন্তু লেখা আছে কত কি ওহমস, এটা আপনারা দেখে নেবেন। আর এখানে এই একটা দেখেন অটোকাপলার পাশে এখানে একটা পিএফ আছে, এই পিএফটা ঠিক সিএটি টিভির মতো
অনেক ভাইরা আছেন যে সেকেন্ডারিতে হাত দিলে শর্ট করে, কিন্তু এই যে একটি পিএফ, এই পিএফটা যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের শর্ট থাকে। তো সিআরটি টিভিতে দেখা যায় এই পিএফটা খুলে দিলে এরকম সমস্যা থাকে না, এটা নষ্ট হয়ে গেলে শর্ট দেখায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে আমরা এখানে দেখেন সাউন্ড সেকশন হতে শুরু করে এখানে আমাদের চ্যানেল সেকশন সব কিছু নিয়ে আলোচনা করব। তো বেশি বেশি আমাকে উৎসাহ দিবেন আর বেশি বেশি আমাকে লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহী যোগাবে। আর এতটুকুই, আর সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।